আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে আমাদের পুরাতন ছবি অথবা অনেক সময় দেখা যায় যে আমরা কোনো জায়গায় গেলে ছবি তুললে তো সবচেয়ে যে প্রিয় যে ছবিটা সেটা ব্লার হয়ে যায় কিছুটা, অথবা অনেক সময় দেখা যায় ছবিটা তেমন ভালো আসেনি। তো আমরা আজকে দেখব কিভাবে ব্লার ছবিটাকে একদম ক্লিয়ার করা যায়, অথবা যে কোনো ছবিকে কিভাবে ফুল এইচডি 4K-তে রূপ দেওয়া যায়। তো সেটি করার জন্য প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশানে লিখবেন রিটাচ লেখার পর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন এই যে সফটওয়্যারটা, এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো এখানে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হচ্ছে। তো এটা ইনস্টল হওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। তো এরকম অ্যাড আসলে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন একটি ক্রস আইকন রয়েছে, এই ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আরেকটা ক্রস আইকন রয়েছে, এখানে ক্রস করে দিবেন। তারপর এখানে দেখেন আপনাকে ফটো অ্যাড করার কথা বলছে, আপনি এখানে ফটোটা অ্যাড করে দিবেন, প্লাস আইকনে দিয়ে অ্যালাউ করে দিবেন। তো আপনাদের সুবিধার্থে আমি একটা ছবি দেখতেই পাচ্ছেন, এই ছবিটার উপর আমি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন 3 নম্বর অপশনে রয়েছে, এই 3 নম্বর অপশনটাতে ক্লিক করে দিবেন। Tired of annoying sales and spam calls from unknown numbers? You're not alone. The Truecaller app. এরকম অ্যাড আসলে এটা কেটে দিবেন, তারপরে স্টার্ট নাও ক্লিক করে দিবেন। তো এটা 20 সেকেন্ড সময় নেবে আপনার ছবিটাকে ক্লিয়ার করার জন্য। তো এটা দেখেন, এটা হচ্ছে ছবিটার প্রথম যে ছবিটা আমি নিলাম, এটা হচ্ছে এটা, মানে ছবিটা ক্লিয়ার করার আগে। আর এটা হচ্ছে বিফোর, মানে পরে। মানে ক্লিয়ার করার পরে দেখেন মুখটা কতটাই বোঝা যাচ্ছে, চোখটা বোঝা যাচ্ছে, বা পুরো ফেসটাই কত ক্লিয়ার। এটা হচ্ছে ক্লিয়ার করার পর। আর বিফোরে দিলে এটা হচ্ছে অরিজিনাল ছবিটা। তো দেখতেই পারলেন কিভাবে এরকম একটা ঝাপসা ছবিকে কিভাবে 4K-তে রূপ দেওয়া যায়। তো আশা করি আপনাদের ছবি এরকম ঝাপসা হবে না। তো যদি এর চেয়েও কম ঝাপসা হয় তাহলে সেটা আরও ক্লিয়ার আসবে। তো দেখেন এটা হচ্ছে পরে, এটা বিফোর মানে আগে, আর আফটার মানে পরে। তো দেখতেই পেলেন কীভাবে ব্লার করা ছবিকে ফুল এইচডিতে রূপান্তরিত করা যায়। তো এখন এটি গ্যালারিতে সেভ করার জন্য আপনারা এই এরো বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম অ্যাড আসলে আপনারা এখানে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন দেখেন এখানে জেপিজি মোড রয়েছে, এখানে পিএনজি মোড রয়েছে। আপনার এখানে 1080 থেকে 4K পর্যন্ত আছে। আপনি যেটাতে ক্লিক মানে সেভ করতে চান, আমি 4K-তে ক্লিক করতে চাই। তো আমি 4K-তে সিলেক্ট করে দিয়ে এখানে পিএনজি সিলেক্ট করে দিয়ে এখানে ক্লিক করে দিব। তো এটা একটা প্রো সফটওয়্যার, আপনারা এটাকে, আমি যেহেতু এর আগেও 2-3টা ছবি করেছি সে কারণে সেভ করতে পারছি না। তারপর আমার এখানে আগের ছবিটা যেহেতু করছে ওইটা সেভ আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে সেভ করার অপশন চলে আসবে, আপনারা সেভ করার অপশনে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি। হয়তোবা আমি ছবিটা ডিলিট করে দিয়েছিলাম, সেই কারণে হয়তোবা চলে গেছে। তো আশা করি এভাবেই করতে পারবেন, প্রসেসটা সেম এরকমই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন, যেন আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।